Assalamu alaikum. Welcome to you all in my online English class. I am Sheikh Sora Hussain, your English teacher. Today I am going to take a session on changing from assertive to interrogative without changing any meaning. Dear learners, today's topic, changing from assertive to interrogative without changing any meaning. Learning outcome of today's topic, you will be able to identify assertive and interrogative sentence. You will be able to convert from assertive to interrogative sentence without changing any meaning. Dear learners, first of all, let us know what is an assertive sentence. Assertive sentence tells information or states a fact. It ends with a full stop. It can be both affirmative and negative in meaning. For example, affirmative sentence, Tarun Bishwas was an honest teacher. Negative on Tarun Bishwas was not a dishonest teacher. Both these affirmative and negative sentence are assertive sentence. Now let us know what is interrogative sentence. Interrogative sentence ask a question. They end with question mark. They generally begin with auxiliary verb or WH word like who, what, why, how, etc. For example, what does he do? Another example, have you any brother or sister? Dear learners, now let us know ways to convert from assertive to interrogative. Rule number one, if the assertive sentence is affirmative, it will be changed to negative interrogative to make it interrogative. Structure, use auxiliary verb with an apostrophe T at first, then use subject, then use be or being or been if any in the sentence, then use main verb if any in the sentence, then use rest of the part, and at last use question mark. For example, assertive sentence, Rabbi is a modest boy. Interrogative of this sentence, isn't Rabbi a modest boy? Another example, assertive sentence, we have been working since morning. Interrogative of this sentence, haven't we been working since morning? Another example, assertive sentence, he could help me. Interrogative one, couldn't he help me? Priyo shikkharthi, shule amra jodi assertive theke interrogative porte chai tale prothom যে নিয়মটি আছে সেটি হলো যে বাক্যটি যদি অ্যাফার্মেটিভ হয় সে অ্যাসার্টিভ বাক্যটি, তাহলে এটাকে আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভে রূপান্তর করে ইন্টারোগেটিভ করতে হবে। এখানে আমরা স্ট্রাকচার লক্ষ্য করছি যে বাক্যের শুরুতেই অক্সিলারি ভার্ব বসাবো এবং তার সাথে আমরা এন অ্যাপোস্ট্রফটি অর্থাৎ নটকে কন্ট্রাকশন আকারে অক্সিলারি ভার্বের সাথে মিলিয়ে দিব। তারপরেই আমরা সাবজেক্ট বসাবো, তারপরে বাক্যে যদি বি বিং অথবা বিন এগুলো উপস্থিত থাকে সেগুলো বসাবো, তারপরে আমরা এই যে মেন ভার্ব প্রিন্সিপাল ভার্ব যদি বাক্যে থাকে সেটি বসাবো, এবং তারপরে রেস্ট অফ দ্য ওয়ার্ড অর্থাৎ বাক্যের অবশিষ্ট অংশ বসাবো, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন কোশ্চেন মার্ক ব্যবহার করব। এখানে উদাহরণ হিসাবে অ্যাসার্টিভ সেন্টেন্সে রাব্বি ইজ এ মডেস্ট বয়, তো এই বাক্যটির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই বাক্যটির মধ্যে কোনো প্রকার নেগেশান, নো, নট, নিদার ইত্যাদি কোনো শব্দ এখানে নাথিং ইত্যাদি নেই, সুতরাং এটি হলো আমাদের অ্যাফার্মেটিভ বাক্য। সুতরাং এটাকে ইন্টারোগেটিভ করতে হলে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। তো এই যে শুরুতেই আমরা নিয়ম অনুসারে কী আছে অক্সিলারি ভার্ব ছিল সেটাকে আমরা নিয়ে আসছি, এবং তার সাথে যে
নটটাকে কন্ট্রাকশন আকারে লিখে প্রেজেন্ট করেছি। তারপরে সাবজেক্ট ছিল, সে সাবজেক্ট রাব্বি বসিয়েছি, এবং তারপরে আমাদের বি বিং বিন এটা এই বাক্যে ছিল না উপস্থিত, সুতরাং নেই। তারপরে মেইন ভার্ব হিসাবে ওই বাক্যে আর কিছু ছিল না, সুতরাং এরপরে রেস্ট অফ দ্য পার্ট আমরা যে বসিয়েছি মডেস্ট বয়, এবং অ্যাট লাস্ট আমরা যে কোশ্চেন মার্ক ব্যবহার করেছি। পরের উদাহরণটি আমরা দেখি, সার্টিভ বাক্য হিসাবে আছে উই হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং। সুতরাং এখানে এটাও যেহেতু অ্যাফরমেটিভ বাক্য, কোনো নেগেশান নাই, এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। শুরুতে আমরা অক্সিলারি ভার্ব হ্যাভকে নিয়ে আসছি, তার সাথে এন অ্যাপোস্ট্রফটি কন্ট্রাকশন আকারে নটটা ব্যবহার করেছি, হ্যাভেন্ট হয়েছে। তারপরে আমরা সাবজেক্টকে বসিয়েছি উই, তারপরে আমাদের এই যে সাবজেক্টের পরে এখানে কি বসাতে হবে বিন, যদি দেখি বি বিং বা বিন, বিনের উপস্থিতি আছে, আমরা বিন লিখেছি। তারপরে যে রেস্ট প্রিন্সিপাল ভার্ব, এই বাক্যে যে প্রিন্সিপাল ভার্ব আছে ওয়ার্কিং সেটি বসিয়েছি। তারপরে রেস্ট অফ দ্য পার্ট যেটি আছে সিন্স মর্নিং সেটি বসিয়েছি, এবং সর্বশেষে আমরা কোশ্চেন মার্ক ব্যবহার করেছি। আমরা সর্বশেষ উদাহরণটি লক্ষ্য করি, অ্যাসার্টিভ বাক্য হি কুড হেল্প মি। এখানে এই বাক্যটিও অ্যাফার্মেটিভ বাক্য, সুতরাং আমাদেরকে কী করতে হবে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। আমরা কুডকে অক্সিলারি ভার্ব বাক্যের শুরুতে নিয়েছি, তার সঙ্গে এনটি প্লেস করেছি, অর্থাৎ এটাকে নেগেটিভ করেছি। তারপরে আমরা এই যে সাবজেক্ট হিসেবে সাবজেক্ট ছিল হি, সেটাকে বসিয়েছি। তারপরে ভার্ব প্রিন্সিপাল ভার্ব হেল্প ছিল সেটি ব্যবহার করেছি। তারপরে বাকি অংশ যা ছিল মি সেটি বসিয়েছি, সর্বশেষে প্রশ্ন দক্ষিণ বসিয়েছি। Rule number 2, if the assertive sentence is negative, you have to change it to affirmative interrogative to make it interrogative. Structure, use auxiliary verb at first, then use subject, after that use be or being or been, if any in the sentence, then use main verb, if any in the sentence, after that use rest of the part, at last use question mark. For example, affirmative sentence, assertive sentence, Sajid did not make a mistake. Interrogative of this sentence, did Sajid make a mistake? Another example, assertive on, we have not done the work. Interrogative of this sentence, have we done the work? Priyo shikharthi, ebar amra lokkho korchi, amra jetike ইন্টারোগেটিভ করবো সে অ্যাসার্টিভ বাক্যটি যদি নেগেটিভ হয়, অর্থাৎ তার মধ্যে যদি নেগেশান জাতীয় কোনো শব্দ, নো নট ইত্যাদি উপস্থিত থাকে, তাহলে সেটাকে আমাদেরকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। অর্থাৎ যে ইন্টারোগেটিভ বাক্য করবো তার মধ্যে নেগেশান থাকতে পারবে না, অ্যাফার্মেটিভ হবে। এটাকে স্ট্রাকচার আমরা এখানে দেখছি, সবার শুরুতেই অক্সিলারি ভার্বকে বসাবো, তারপরে আমরা সাবজেক্টকে বসাবো, তারপরে বি বিং বা বিন যদি বাক্য উপস্থিত থাকে সেটাকে বসাবো, তারপরে বাক্যের যে প্রিন্সিপাল ভার্ব সেটিকে বসাবো, তারপরে বাক্যের অবশিষ্ট অংশ রেস্ট অফ দ্য পার্ট বসাবো, সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন কোশ্চেন মার্ক বসাবো। উদাহরণ হিসাবে এখানে অ্যাসার্টিভ বাক্যে আছে যে সাজিদ ডিড নট মেক এ মিস্টেক, তো এই বাক্যে আমরা যে নটের উপস্থিতি লক্ষ্য করছি, সুতরাং এটি হলো নেগেশান, এটি নেগেটিভ সেন্টেন্স। তো এটিকে আমাদের কী করতে হবে, ইন্টারোগেটিভ করার সময় লক্ষ্য রাখতে হবে নটটাকে রাখা যাবে না, এটাকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। তো রুলে কী আছে, বাক্যের শুরুতে অক্সিলারি ভার্ব ডিড আছে, সে ডিডকে শুরুতে নিয়ে আসছি, তারপরে আমরা সাজিদ আছে সাবজেক্ট হিসাবে সেটাকে বসিয়েছি, তারপরে আমরা সাবজেক্টের পরে বি বিং বিং এটার উপস্থিত নাই, তারপরে কী আছে মেন ভার্ব হিসাবে মেক আছে সেটা বসিয়েছি, তারপরে রেস্ট অফ দ্য পার্ট যেটি আছে এ মিস্টেক সেটি আমরা ব্যবহার করেছি, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি, উই হ্যাভ নট ডান দ্য ওয়ার্ক। এখানে নটের উপস্থিতি আছে, এটাও নেগেটিভ বাক্য, সুতরাং এটাকে যদি ইন্টারোগেটিভ করতে হয় অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। শুরুতেই অক্সিলারি ভার্ব হ্যাভ ব্যবহার করেছি, তারপরে সাবজেক্ট স্ট্রাকচার অনুসারে সেটি ব্যবহার করেছি, তারপরে প্রিন্সিপাল ভার্ব যেটি আছে ডান সেটি ব্যবহার করেছি, তারপরে দ্য ওয়ার্ক রেস্ট অফ দ্য পার্ট সেটি ব্যবহার করেছি বসিয়েছি, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। রুল নাম্বার 3, If the sentence is without auxiliary verb, use don't, doesn't, or didn't at first. For example, assertive sentence, he learns his lesson regularly. Interrogative of this sentence, doesn't he learn his lesson regularly? Another example, assertive on, he went to SK High School. Interrogative of this sentence, didn't he go to SK High School? Another example, assertive sentence, they play cricket in the afternoon. Interrogative of this sentence, don't they play cricket in the afternoon? Priyo shikharthi, লক্ষ্য করো, আসলে আমরা যে বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্স পাবো ইন্টারোগেটিভ করার জন্য, সেই বাক্যটিতে যদি
অক্সিলারি ভার্বের উপস্থিতি না থাকে সেক্ষেত্রে আমাদেরকে সেটাকে কীভাবে ইন্টারগেটিভ করতে হবে, ডোন্ট, ডাজেন্ট অথবা ডিডেন্ট, এটি বাক্যের শুরুতেই ব্যবহার করে সেটিকে আমরা ইন্টারগেটিভ করব। আমরা উদাহরণের দিকে লক্ষ্য করি যে প্রথম উদাহরণটি হি লার্নস হিজ লেসন্স রেগুলারলি, এই বাক্যে লার্নস আছে, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, সুতরাং আমাদেরকে ডোন্ট, ডাজেন্ট, ডিডেন্ট বাক্যের শুরুতে ব্যবহার করতে হবে। তো সেই যে ডোন্ট, ডাজেন্ট, ডিডেন্ট আমরা সাবজেক্টের নাম্বার পার্সন এবং টেন্স অনুসারে ব্যবহার করবো। এখানে লার্নস আছে তার জন্য আমাদের কী আসবে, ডাজেন্ট আসবে, শুরুতেই ডাজেন্ট ব্যবহার করলাম, তারপরে এখানে সাবজেক্ট হিসাবে হি আছে সেটা ব্যবহার করলাম, এবং তারপরে প্রিন্সিপাল ভার্ব যেটি আছে লার্নস সেটি বসাবো, তারপরে বাকি যে অংশ আছে হিজ লেসন রেগুলারলি সেটা বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ করেছি। আমরা পরের উদাহরণটিতে যাই, অ্যাসার্টিভ সেন্টেন্স, হি ওয়েন্ট টু এসকে হাই স্কুল, এখানে ওয়েন্ট আসছে, সুতরাং এ বাক্যে অক্সিলারি ভার্বের উপস্থিতি নেই, সুতরাং অক্সিলারি ভার্ব না থাকলে আমাদের কী করতে হবে, এখানে যেহেতু ওয়েন্ট আসছে পাস্ট টেন্স সুতরাং আমাদের ডিডেন্ট আনতে হবে, আমরা বাক্যের শুরুতে ডিডেন্ট নিয়েছি, তারপরে সাবজেক্ট হিসাবে হি ব্যবহার করেছি, এবং এই ওয়েন্ট কিন্তু এবার কী হয়ে যাবে, গো হয়ে যাবে, কারণ যে পাস্ট যে ফর্মটি সেটা ডিডেন্ট আমরা খাটিয়েছি। তারপরে টু এসকে হাই স্কুল শেষে প্রশ্নবোধক চিহ্ন। প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ উদাহরণ এসরাটি বাক্য, দে প্লে ক্রিকেট ইন দ্য আফটারনুন, তো এখানে প্লে আছে সুতরাং অক্সিলারি ভার্ব নেই, তো এটাকেও ওই ডোন্ট, ডাজেন্ট বা ডিডেন্ট খাটিয়ে, তো প্লের জন্য আমরা কী ব্যবহার করবো, ডোন্ট ব্যবহার করবো, বাক্যের শুরুতে ডোন্ট, তারপরে সাবজেক্ট হিসেবে আমরা দে ব্যবহার করেছি, তারপরে প্রিন্সিপাল ভার্ব যেটি সেটিকে প্লেস করেছি, তারপরে বাক্য অংশ বসিয়ে সর্বশেষে প্রশ্ন উঠছিল। ডিয়ার লার্নার্স, সাম এক্সেপশনাল রুলস টু মেক interrogative from assertive. Rule number one, assertive sentence begins with everybody, everyone or all with action verb. To make it interrogative, use who instead of everybody or everyone or all. After that, use don't, doesn't, didn't. Then use piece form of main verb, then use rest of the part, and at last use question mark. For example, assertive sentence, everybody wishes to be happy. Interrogative of this one, who doesn't wish to be happy? Another example, assertive sentence, all love flowers. Interrogative of this one, who don't love flowers? Priyo Shikharthi, আমরা আগের দুটি স্লাইডে আসলে ইন্টারোগেটিভ অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ কীভাবে করতে হবে সেই নিয়মগুলো পেয়েছিলাম, তো এখন হলো কিছু ব্যতিক্রমী ধর্মী নিয়ম যেখানে আসলে আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হবে, যে কোনো বাক্যে যদি এভরিবডি, এভরিওয়ান এবং অল এগুলোর উপস্থিত পায় এবং সেই সাথে তার প্রিন্সিপাল ভার্ব থাকে, তাহলে সেটিকে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ যদি করতে হয় তাহলে শুরুতে আমরা ওই এভরিবডি, এভরিওয়ান অথবা অল এর পরিবর্তে আমরা হু ব্যবহার করব, তারপরে আমরা কী করব, ডোন্ট, ডাজেন্ট বা ডিডেন্ট যেটি টেন্সে সাবজেক্টের নাম্বার পার্সন এবং টেন্স অনুসারে সেটি ব্যবহার করব, তারপরে আমরা কী করব, বিস ফর্ম অফ মেন ভার্ব অর্থাৎ যে প্রিন্সিপাল ভার্ব থাকবে তার বিস ফর্মটাকে ব্যবহার করব, দেন আমরা তারপরে কী করব, রেস্ট অফ দ্য পার্ট অর্থাৎ বাক্যের যে অবশিষ্ট অংশ আছে তারপরে বসাবো, এবং অ্যাট লাস্ট সর্বশেষে কোশ্চেন মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন বসাবো। তো উদাহরণ হিসেবে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স আছে এভরিবডি উইশেস টু বি হ্যাপি, তো আমরা লক্ষ্য করি আসলে এই অ্যাসার্টিভ বাক্যটি এভরিবডি দিয়ে শুরু হয়েছে, সুতরাং এভরিবডি দিয়ে শুরু করতে হলে আমাদের কী হবে, ওই যে হু বসাতে হবে, আমরা ইন্টারোগেটিভ বাক্যে এভরিবডির পরিবর্তে হু ব্যবহার করেছি, যেহেতু এখানে উইশেস আছে সুতরাং এখানে কী আসবে, ডাজেন্ট আসবে, তারপরে এই যে কারণ হলো হুর পরে আমাদের কী ব্যবহার করতে হবে, এই যে ডোন্ট, ডাজেন্ট, ডিডেন্ট ব্যবহার করতে হবে, তো আমরা এখানে ডাজেন্ট ব্যবহার করেছি, তারপরে কী হবে, বেস ফর্ম অফ মেন ভার্ব, এখানে মেন ভার্ব কী ছিল, উইশেস, তার বেস ফর্ম উইশ, তারপরে রেস্ট অফ দ্য পার্ট টু বি হ্যাপি সেটি আমরা ব্যবহার করছি, এবং সর্বশেষে প্রশ্নবোধক ছিল। পরের উদাহরণটি যে অল লাভ ফ্লাওয়ার্স, তো এখানে যে আমরা দেখছি এভরিবডি, এভরিওয়ান বা অল, অলের উপস্থিতি আছে সুতরাং অল থাকলে কী করতে হবে, এই যে আমাদের হু ব্যবহার করতে, আমরা বাক্যের শুরুতে হু ব্যবহার করেছি, তারপরে যে লাভ আছে সেই কারণে আমরা কী ব্যবহার করছি, ডোন্ট নিয়েছে, যে ডোন্ট, ডাজেন্ট, ডিডেন্ট থেকে কোনটা হবে, ডোন্ট, তারপরে প্রিন্সিপাল ভার্ব মেন ভার্ব লাভের সেটি থেকে যাবে, তারপরে অবশিষ্ট অংশ রেস্ট অফ দ্য পার্ট ফ্লাওয়ার আছে সেটি বসিয়ে শেষে প্রশ্নবোধক চিহ্ন। নাও sentence begin with all, everyone, everybody plus be verb or have verb or modal verb. Use who instead of
all or everybody or everyone, then use be verb or have verb or modal verb, then use not, then use rest of the part, and at last use question mark. For example, assertive sentence, everybody was selected, interrogative of this one, who was not selected. Then another example, assertive one, all have desire to be great in life, interrogative of this one, who have not desired to be great in life. Priyo shikharthi, tumra ebar lokkho koro je ashole all, everyone othoba everybody er sathe বি ভার্ব থাকবে। আমরা আগের স্লাইডে যেটি দেখেছিলাম সেখানে কিন্তু বি ভার্বের উপস্থিতি ছিল না, কোনো অক্সিলারি ভার্ব ছিল না, ওই অল অথবা এভরি ওয়ান অথবা এভরিবডির সাথে কী ছিল, প্রিন্সিপাল ভার্ব ছিল। কিন্তু এবার কী আছে, অল এভরি ওয়ান অথবা এভরিবডির সাথে বি ভার্ব থাকবে। বি ভার্ব, হ্যাভ ভার্ব বা মডেল ভার্ব, সবইগুলো সবগুলোই হলো অক্সিলারি ভার্ব। এগুলো যদি থাকে তাহলে কী করতে হবে, ওই যে অল এভরিবডি অথবা এভরিওয়ানের পরিবর্তে আমরা বাক্যের শুরুতে হু ব্যবহার করব, তারপরে আমরা এই যে বি ভার্ব হিসাবে যেটি থাকে, বি ভার্ব, হ্যাভ ভার্ব বা মডেল ভার্ব যেটি বাক্যে থাকে সেটি বসাবো, তারপরে আমরা নটটা ব্যবহার করব, এবং তারপরে বাক্যের অবশিষ্ট অংশ রেস্ট অফ দ্য পার্ট ব্যবহার করব, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন দেব। এই যে অ্যাসার্টিভ বাক্য এভরিবডি ওয়াজ সিলেক্টেড, তো এখানে এভরিবডি আসছে এবং তারপরে ওয়াজ লক্ষ্য করছি, সুতরাং অসটা কি বি ভার্ব, সুতরাং এই যে এভরিবডি উইথ বি ভার্ব, তাহলে আমাদের কোনটা ফলো করতে হবে, এই রুল অনুসারে চলতে হবে। এভরিবডির পরিবর্তে হু ব্যবহার করেছি, তারপরে বি ভার্ব যেটি আছে সেটি আমরা বসিয়েছি ওয়াজ, তারপরে আমাদের নট ব্যবহার করতে হবে, এই যে আমরা নট ব্যবহার করেছি, এবং তারপরে অবশিষ্ট যে অংশ আছে সিলেক্টেড সেটি আমরা ব্যবহার করেছি, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছি। অ্যানাদার এক্সাম্পল, দ্বিতীয় যে উদাহরণ, অ্যাসার্টিভ বাক্য অল হ্যাভ ডিজায়ার টু বি গ্রেট ইন লাইফ, এখানেও লক্ষ্য করো যে এটি এই বাক্যটিতে অলের উপস্থিতি আছে এবং তারপরে হ্যাভ আছে, অর্থাৎ অলের সাথে কী আছে, অক্সিলারি ভার্ব আছে, এখানে যে হ্যাভ ভার্ব আছে, এখানে কী আছে, হ্যাভ ভার্বের উপস্থিতি আছে। তাহলে অলের পরিবর্তে ইন্টারগেটিভ করার জন্য আমরা হু ব্যবহার করলাম, তারপরে হ্যাভ যেটি আছে সেটি বসিয়ে দিলাম, তারপরে আমাদের নট ব্যবহার করতে হবে, এই যে রুলে আছে কি, তারপরে কি ব্যবহার করতে হবে, নট, আমরা নট ব্যবহার করেছি, তারপরে প্রিন্সিপাল ভার্ব যেটি আছে সেটি বসিয়েছি, এবং বাকি যে অংশ আছে রেস্ট অফ দ্য পার্ট সেটি টু বি গ্রেট ইন লাইফ সেটি ব্যবহার করেছি। Now, how we can change from assertive sentence, begin with every plus noun plus principal verb or verb, use is there any or was there any at instead of every, then use noun after every, then use who, then use doesn't or didn't, then use main verb, then use rest of the part, and at last use question mark. Assertive sentence, every person cherishes a hope, interrogative of this on, is there any person who doesn't cherish a hope. Another example, assertive one, every teacher attended the meeting, interrogative of this on, was there any teacher who did not attend the meeting. Priyo shikharthi, shule ebar amra dekhbo je every sathe jodi noun upasthit thake bakke, এভরির পরে যে শব্দটি সেটি নাউন হতে হবে, যেমন ফাদার, মাদার ইত্যাদি নাউন থাকলে সেটিকে আমরা কীভাবে ইন্টারগেটিভ করতে পারি। তো শুরুতে কী করতে হবে, যে ইজ দেয়ার এনি অথবা ওয়াজ দেয়ার এনি, যদি সেটি প্রেজেন্ট টেন্সের হয় ইজ দেয়ার এনি, পাস্ট টেন্সের হলে ওয়াজ দেয়ার এনি, এবং এটা ব্যবহার করব এভরির পরিবর্তে। তারপরে আমরা কী ব্যবহার করব, যে ওই এভরির পরে যে নাউনটি আছে আমরা সেই নাউনটি ব্যবহার করব, তারপরে আমরা এখানে কী ব্যবহার করব, তারপরে আমরা হু ব্যবহার করব, তারপরে আমরা এই যে ডাজেন্ট অথবা ডিডেন্ট, যে প্রেজেন্ট টেন্সের হলে আমরা ডাজেন্ট ব্যবহার করব, আর পাস্ট টেন্সের হলে ডিডেন্ট ব্যবহার করব, তারপরে প্রিন্সিপাল ভার্ব ব্যবহার করব, এবং তারপরে অবশিষ্ট যে অংশ আছে রেস্ট অফ দ্য পার্ট, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ করব। উদাহরণ হিসাবে এখানে অ্যাসার্টিভ বাক্য আছে, এভরি পার্সন চেরিশেস এ হক, এখানে এভরির পরে কী আছে, পার্সন, অর্থাৎ এভরি প্লাস নাউন, সুতরাং আমাদের কী করতে হবে, এভরির পরিবর্তে ইজ দেয়ার এনি ব্যবহার করতে হবে। আমরা ইজ দেয়ার এনি ব্যবহার করলাম, কারণ এখানে চেরিশেস আছে, চেরিশড নয়, সুতরাং ইজ দেয়ার এনি। তারপরে আমরা পার্সন, এভরির পরের শব্দ পার্সন সেটি ব্যবহার করছি, তারপরে আমাদের হু ব্যবহার করতে হবে, আমরা হু ব্যবহার করছি, তারপরে এই যে চেরিশেস আছে এই কারণে আমরা ডাজেন্ট ডিডেন্ট কোনটা ব্যবহার করব, ডাজেন্ট, তারপরে প্রিন্সিপাল ভার্ব যেটি আছে চেরিশ সেটি ব্যবহার করলাম, এবং সর্বশেষে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসালাম, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। পরের উদাহরণটি লক্ষ্য করো, এভরি টিচার অ্যাটেন্ডেড দ্য মিটিং,
এখানে এভরি তারপরে শব্দ টিচার আছে, তার মানে এভরি প্লাস নাউন আছে। সুতরাং আমাদেরকে এই যে ইজ দেয়ার এনি অথবা ওয়াজ দেয়ার এনি আসলে অ্যাটেন্ডেড আছে এই বাক্যে, সুতরাং কী হবে ওয়াজ দেয়ার এনি হবে। এভরির পরিবর্তে আমরা ওয়াজ দেয়ার এনি ব্যবহার করলাম, তারপরে এভরির পরের শব্দ টিচার সেটি ব্যবহার করেছি, তারপরে হু ব্যবহার করেছি, তারপরে আমাদের এই যে অ্যাটেন্ডেড আছে। সুতরাং এইবার কিন্তু আমরা ডাজেন্ট ব্যবহার করতে পারবো না, এবার কী ব্যবহার করতে হবে ডিডেন্ট, ডিডেন্ট ব্যবহার করেছি, তারপরে ওই অ্যাটেন্ডের বেস ফর্ম যেটি অ্যাটেন্ড সেটি ব্যবহার করেছি, এবং অবশিষ্ট অংশ বসিয়ে শেষে প্রশ্নবোধক চিহ্ন। ডিয়ার লার্নার্স, নাও সেন্টেন্স বিগিন উইথ এভরি প্লাস নাউন প্লাস মাস্ট, ইউজ ইজ দেয়ার এনি ইনস্টেড অফ এভরি, দেন ইউজ নাউন আফটার এভরি, দেন ইউজ হু, দেন ইউজ উইল নট অর ওন্ট ইনস্টেড অফ মাস্ট, দেন ইউজ রেস্ট অফ দ্য পার্ট, অ্যাট লাস্ট ইউজ কোশ্চেন মার্ক। ফর এক্সাম্পল, অ্যাসার্টিভ সেন্টেন্স, এভরি ম্যান মাস্ট লাভ হিজ ওন কান্ট্রি, ইন্টারোগেটিভ অফ দিস অন, ইজ দেয়ার এনি ম্যান হু ওন্ট লাভ হিজ ওন কান্ট্রি। অ্যানাদার এক্সাম্পল, অ্যাসার্টিভ অন, এভরি ওয়ার্কার মাস্ট ক্যারি আউট হিজ ডিউটিস প্রপারলি, ইন্টারোগেটিভ অফ দিস অন, ইজ দেয়ার এনি ওয়ার্কার হু উইল নট ক্যারি আউট হিজ ডিউটিস প্রপারলি, অর ইজ দেয়ার এনি ওয়ার্কার হু ওয়ান্ট ক্যারি আউট হিজ ডিউটিস প্রপারলি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখব যে আগের স্লাইডে শিখেছিলাম এভরির পরে নাউন থাকলে, আর স্লাইডে হলো যে এভরি প্লাস নাউন তারপরে যদি মাস্টের উপস্থিতি থাকে তাহলে সেটাকে আমরা কীভাবে সেই অ্যাসার্টিভ বাক্যকে ইন্টারোগেটিভ করবো। তো এখানে সবার শুরুতেই যে এভরির পরিবর্তে আমরা কী ব্যবহার করবো, ইজ দেয়ার এনি সেটি ব্যবহার করবো, তারপরে আমরা যে এভরির যে পরে যে নাউন আছে সেই নাউনটাকে বসাবো, তারপরে আমরা হু ব্যবহার করব, তারপরে যে মাস্ট সরিয়ে দিয়ে তার পরিবর্তে উইল নট বা ওয়ান্ট যে কোনোটি তোমরা ব্যবহার করতে পারো, কারণ ওনটা হলো উইল নটের কন্ট্রাকশান ফর্ম, উইল নট দিলে হবে। দেন ইউজ রেস্ট অফ দ্য পার্ট অ্যান্ড অ্যাট লাস্ট ইউজ কোশ্চেন মার্ক, তারপরে তোমরা একেবারে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে শেষ করবে। অ্যাসার্টিভ ওয়ান, এভরি ম্যান মাস্ট লাভ হিজ ওন কান্ট্রি, interrogative of this on, is there any man who won't love his own country. Another example, assertive on, every worker must carry out his duties properly, interrogative of this on, is there any worker who will not or won't carry out his duties properly. প্রিয় শিক্ষার্থী, উদাহরণগুলোর দিকে তাকাও যে আসলে এভরির পরিবর্তে আমরা কী ব্যবহার করছি, ইজ দেয়ার এনি ব্যবহার করেছি, তারপরে এভরির পরি শব্দ ম্যান সেটি ব্যবহার করেছি, তারপরে আমরা হু বসিয়েছি, তারপরে মাস্টের পরিবর্তে আমরা উন্ড বসিয়েছি, তারপরে অবশিষ্ট যে অংশ আছে লাভ ইজ ওন কান্ট্রি সেটি বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। পরের উদাহরণটিতেও লক্ষ্য করো যে এভরি ওয়ার্কার মাস্ট ক্যারি আউট হিজ ডিউটিস প্রপারলি, এখানে এভরির পরিবর্তে ইজ দেয়ার এনি ব্যবহার করেছি, তারপরে এভরির পরে নাউন ওয়ার্কার সেটি বসিয়েছি, তারপরে হু বসিয়েছি, এবং তারপরে মাস্টকে সরিয়ে দিয়ে উইল নট বা ওন্ট যে কোনোটি বসানো যাবে, তারপরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ করেছি। ডিয়ার লার্নার্স, নাও অ্যাসার্টিভ সেন্টেন্স বিগিনস উইথ নোবডি, নান অর নো ওয়ান। Structure number 1, use who instead of nobody, none or no one, then use rest of the part, after that use question mark. Or another structure, that is structure number 2, use auxiliary verb at first, then use anyone instead of no one or none, and use anybody instead of nobody, then use main verb, if any in the sentence, then use rest of the part, and at last use question mark. For example, assertive sentence, no one can do this, interrogative of this on, who can do this, or can anyone do this. Then another example, assertive sentence, none can avoid death, interrogative of this on, হু ক্যান অ্যাভয়েড ডেথ অর ক্যান এনি অন অ্যাভয়েড ডেথ। প্রিয় শিক্ষার্থী, এখন হলো আমরা শিখব কোনো বাক্যে অ্যাসার্টিভ বাক্যে যদি নোবডি, নান অথবা নো ওয়ান উপস্থিত থাকে সেটাকে আমরা সেই অ্যাসার্টিভ বাক্যকে কীভাবে ইন্টারোগেটিভ করতে পারি। এটাকে দুইভাবে করা যায়। প্রথমে যে আমরা নোবডি, নান অথবা নো ওয়ান এর পরিবর্তে আমরা হু ব্যবহার করলাম, তারপরে বাক্যের অবশিষ্ট অংশ এবং প্রশ্নবোধক এভাবেও করতে পারি। অথবা দ্বিতীয় স্ট্রাকচারের দিকে লক্ষ্য করো যে অক্সিলারিভাবে আমরা ব্যবহার করলাম, তারপরে এই যে নান অথবা নোয়ান যদি থাকে তার পরিবর্তে আমরা এনিয়ন বসাবো, আর বাক্যে যদি নো বডি থাকে তার পরিবর্তে এনিবডি বসাবো, তারপরে বাক্যের যে মেন ভার্ব সেটি যদি থাকে সেটি বসাবো, তারপরে অবশিষ্ট অংশ বসাবো, শেষে প্রশ্নবোধক চিহ্ন। উদাহরণগুলোর দিকে লক্ষ্য করো যে প্রথম উদাহরণ, নো ওয়ান ক্যান ডু দিস, তো বাক্যে নো ওয়ান
এই যে নো ওয়ান আছে, নো ওয়ানের উপস্থিতি হলে কি হবে? হু বসি, আমরা প্রথম নিয়ম হু বসিয়েছি, তারপরে অবশিষ্ট যে অংশ আছে ক্যান ডু দিস সেটি বসিয়েছি। ওর এই বাক্যটিতে কীভাবে করা যায়? ক্যান এনিওয়ান ডু দিস, যে এখানে ওরের নিয়মটি কি আছে যে শুরুতে অক্সিলারি ভার্ব, তো এই বাক্যের অক্সিলারি ভার্ব ক্যান সেটা বাক্যের শুরুতে এনেছি, তারপরে নো ওয়ান থাকলে কি করতে হবে যে দ্বিতীয় নিয়মে নো ওয়ান, হ্যাঁ এই যে নো ওয়ান, নো ওয়ান থাকলে এখানটাতে নো ওয়ান, নো ওয়ান থাকলে কী করতে হবে এনিওয়ান, আমরা যে এনিওয়ান এখানে ব্যবহার করেছি, তারপরে যে প্রিন্সিপাল ভার্ব হিসাবে সেখানে ডু ছিল, অবশিষ্ট অংশ যা ছিল সেটা বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। পরে উদাহরণটি লক্ষ্য করো, নান ক্যান অ্যাভয়েড ডেথ, এখানে নানের উপস্থিতি আছে, নান সরিয়ে আমরা হু ব্যবহার করেছি, তারপরে বাকি অংশ বসিয়ে শেষ করছি। দ্বিতীয় নিয়মে কী হবে? অক্সিলারি ভার্ব হিসাবে ক্যান ছিল সেটি আমরা এনেছি, তারপরে এখানে নানের পরিবর্তে এনিয়ন ব্যবহার করেছি, তারপরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে শেষ করেছি। নাও অ্যাসার্টিভ সেন্টেন্স উইথ নেভার অ্যান্ড নাথিং স্ট্রাকচার, ইউজ অক্সিলারি ভার্ব অ্যাট ফার্স্ট, দেন ইউজ সাবজেক্ট, দেন ইউজ এভার ইনস্টেড অফ নেভার, অ্যান্ড ইউজ এনিথিং ইনস্টেড অফ নাথিং, দেন ইউজ মেইন ভার্ব ইফ এনি ইন দ্য সেন্টেন্স, দেন ইউজ রেস্ট অফ দ্য পার্ট, অ্যাট লাস্ট ইউজ কোশ্চেন মার্ক। ফর এক্সাম্পল অ্যাসার্টিভ সেন্টেন্স, হি নেভার টেলস এ লাই, ইন্টারোগেটিভ অফ দিস ওয়ান, ডাজ হি এভার টেল এ লাই। Another example, assertive on, nothing is everlasting in this world, interrogative of this on, is anything everlasting in this earth, or what is everlasting in this earth. Note, if nothing is used as subject in assertive sentence, you can use what instead of nothing to make it interrogative. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখব আসলে কোনো বাক্যে assertive বাক্যে যদি never এবং nothing এটি উপস্থিত থাকে তাহলে আমরা সেটিকে কীভাবে ইন্টারোগেটিভ করতে পারি। তো লক্ষ্য করো, বাক্যের শুরুতে অক্সিলারি ভার্ব বসাবো, তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে আমরা কী করব যদি বাক্যে নেভার থাকে তাহলে এভার বসাবো, এবং বাক্যে যদি নাথিংয়ের উপস্থিতি থাকে তাহলে এনিথিং বসাবো, তারপরে আমরা প্রিন্সিপাল ভার্ব যদি মেন ভার্ব থাকে সেটি বসাবো, তারপরে বাক্যের যে অবশিষ্ট অংশ আছে এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। তো এখানে একটা নোট দিয়ে রেখেছি, লক্ষ্য করো যে নিচে, ইফ নাথিং ইজ ইউজড অ্যাজ সাবজেক্ট ইন অ্যাসার্টিভ সেন্টেন্স, ইউ ক্যান ইউজ অট ইন স্টেড অফ নাথিং টু মেক ইট ইন্টারোগেটিভ, অর্থাৎ বাক্যে যদি নাথিংয়ের উপস্থিত থাকে তাহলে অন্য আরেকটি নিয়মেও করা যায়, সেই কী করতে হবে সেটা, নাথিং যদি সাবজেক্ট হিসাবে বসে তাহলে অ্যাসার্টিভ বাক্যে তাহলে কী করতে হবে ইন্টারোগেটিভ করার সময় ওই নাথিংয়ের পরিবর্তে হট বসিয়ে আমরা করতে পারি। কারণ উদাহরণগুলো লক্ষ্য করি, ফার্স্ট এক্সাম্পল, হি নেভার টেলস এ লাই, তো এখানে নেভারের উপস্থিতি আছে, তো নেভার থাকলে কী করতে হবে আমাদের বাক্যের শুরুতেই অক্সিলারি ভার্ব আনতে হবে, তো এই বাক্যে অক্সিলারি ভার্ব নাই, না থাকলে কী হয় ডু ডাজ ডিড এর ব্যবহার করতে হয়, তো এখানে যে টেলস আছে সুতরাং কোনটি আসবে ডাজ, আমরা ডাজ বাক্যের শুরুতে বসিয়েছি, তারপরে সাবজেক্ট হিসাবে হি সেটি ব্যবহার করেছি, তারপরে নেভারকে কিন্তু এই যে নেভারকে কী করতে হবে এভার করতে হবে, চেঞ্জ করতে হবে, তারপরে এই যে টেলস বেস, টেলসের বেস ফর্ম টেল, তারপরে এলাই যেটি আছে সেটি আমরা ব্যবহার করেছি অবশিষ্ট অংশ শেষে প্রশ্নবোধক চিহ্ন। পরের উদাহরণের দিকে যাই, নাথিং ইজ এভারলাস্টিং ইন দিস ওয়ার্ল্ড, তো বাক্যের শুরুতে কী আছে নাথিং, তো এই নাথিংয়ের নাথিং যদি থাকে তাহলে আমরা কীভাবে করতে পারি যে নাথিংয়ের পরিবর্তে আমাদের কী করতে হবে যে আমরা হট দিয়ে করতে পারি, যে দ্বিতীয় যে উদাহরণটি আছে নাথিংয়ের পরিবর্তে আমরা কী ব্যবহার করেছি হট ব্যবহার করেছি, তারপরে যে আছে ইজ এভারলাস্টিং ইন দ্য ওয়ার্ল্ড সেটি থেকে গিয়েছে, কিন্তু এই দ্বিতীয় যে উদাহরণটি সেটি হলো যে ইজ এনিথিং, এখানে কী করেছি আমাদের নাথিং যদি থাকে লক্ষ্য করি যে নাথিং থাকলে কী বসাতে হবে এনিথিং বসাতে হবে, তাহলে এই বাক্যর দিকে নাথিং ইজ এভারলাস্টিং অবজুলারি ভার্ব এখানে ইজ ছিল সেটি বাক্য শুরুতে এনেছি, তারপরে নাথিংয়ের পরিবর্তে এনিথিং ব্যবহার করেছি, তারপরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে আমরা করেছিলাম। তো এই ছিল তোমাদের জন্য, তাহলে তোমরা কী শিখলে, নাথিং যদি থাকে ইজ এনিথিং, নাথিং থাকলে সাবজেক্ট হিসেবে ইজ এনিথিং ছাড়াও আমরা কী করছি হট বসিয়েও আমরা করতে পেরেছি। তো এখানে লক্ষ্য করো যে এই বাক্যটিতে ছিল ইন দিস ওয়ার্ল্ড, এখানে ইন দিস আর্থ হয়ে গিয়েছে, ইন দিস ওখানে ইন দিস ওয়ার্ল্ড হওয়া উচিত ছিল, এটি হয়তো লেখার সময় ভুল হয়েছে। নাও assertive sentence with no where, at first use where instead of no where, then use auxiliary verb, then use subject, then use rest of the part, and at last use question mark. For example, assertive sentence, you will find me no where, interrogative of this on, where will you find me,
Another example, 31. You will see the board nowhere. Negative of this one. Where will you see the board? প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো যে যে বাক্য যে অ্যাসার্টিভ বাক্যকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে সেই বাক্যে যদি নো হয়ার আমরা দেখতে পারি তাহলে এই নো হয়ারের পরিবর্তে হয়ার একেবারে বাক্যের শুরুতে আমরা হয়ার ব্যবহার করব এবং নো হয়ারকে তার ইন্টারোগেটিভ বাক্যে আমরা রাখবো না। তাহলে কী হলো, উদাহরণের দিকে লক্ষ্য করি, ইউ উইল ফাইন্ড মি নো হয়ার, নো হয়ার আছে এর পরিবর্তে হয়ার বাক্যের শুরুতে আছে, তারপরে আমরা অক্সুলারি ভার্ব যে হয়ারের পরে অক্সুলারি ভার্ব আমরা ব্যবহার করব। স্ট্রাকচারের দিকে আমরা দেখি যে অ্যাট ফার্স্ট ইউজ হয়ার ইনস্টেড অফ নো হয়ার, তারপরে দেন ইউজ অক্সুলারি ভার্ব, দেন ইউজ সাবজেক্ট। সুতরাং আমরা এখানে কী করেছি যে নো হয়ার আমরা এখানে নো হয়ার আসতে হয়ার ব্যবহার করেছি, তারপরে অক্সুলারি ভার্ব বাক্যে উইল ছিল সেটি ব্যবহার করেছি, তারপরে কী আছে সাবজেক্ট, সাবজেক্ট ইউজ ছিল সেটি ব্যবহার করেছি, তারপরে রেস্ট অফ দ্য পার্ট যা ছিল সেটি লিখেছি এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু নো হয়ার কিন্তু আর লেখা যাবে না, নো হয়ারের পরিবর্তেই হয়ার লিখেছি। পরে উদাহরণটিতে লক্ষ্য করি, ইউ উইল সি দ্য বার্ড নো হয়ার, এখানে নো হয়ার আসে সুতরাং বাক্যের শুরুতে হয়ার, তারপরে অক্সুলারি ভার্ব উইল সেটি বসিয়েছি, তারপরে সাবজেক্ট সেটি এনেছি, তারপরে প্রিন্সিপাল ভার্ব যা আছে অবশিষ্ট অংশ বসে শেষ করেছি। Dear learners, now assertive sentence begins with introductory there. Use what or who instead of there, then use rest of the part and at last use question mark. For example, assertive sentence, there is no use of this law, interrogative of this on, what is the use of this law, or is there any use of this law. Then another example, assertive on, there is no man happier than Jamal. Interrogative of this one, who is happier than Jamal, or is there any man happier than Jamal. Note, use who in case of a person and use what in other cases. প্রিয় শিক্ষার্থী আমরা এখন শিখব যে অ্যাসার্টিভ বাক্যে যদি ইন্ট্রোডাক্টরি দেয়ারের উপস্থিতি থাকে সেটাকে কী করে ইন্টারোগেটিভ করা যায়। তো সেটি করতে হলে আমাদের শুরুতেই ওই যে দেয়ারের পরিবর্তে হট অথবা হু ব্যবহার করব। তো আমরা এই যে নিচে নোট দিয়ে দিচ্ছি, হুটা হলো ব্যক্তি, পার্সনের ক্ষেত্রে হু ব্যবহার করব এবং অন্য অন্য ক্ষেত্রে হট ব্যবহার করব। এবং এই যে দেয়ারের পরিবর্তে হট বা হু ব্যবহার করলাম, তারপরে বাক্যের যে অবশিষ্ট অংশ আছে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করে আমরা এই ধরনের বাক্যকে করতে পারি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ। উদাহরণগুলো লক্ষ্য করি, অ্যাসার্টিভ অন, দেয়ার ইজ নো ইউজ অফ দিস ল, তো এই বাক্য দেয়ার ইন্ট্রোডাক্টরি হিসাবে বাক্যের শুরুতে বসেছে, সুতরাং দেয়ারের পরিবর্তে আমরা হট ব্যবহার করেছি। তারপরে কী করতে হবে, রেস্ট অফ দ্য পার্ট যা আছে, ইজ নো ইউজ অফ দিস, হোয়াট ইজ দ্য ইউজ অফ দিস ল, এটি ব্যবহার করেছে, নো কিন্তু রাখা যাবে না। কারণ হলো কি, এই বাক্যটি দেয়ার ইজ নো ইউজ নেগেটিভ আছে, সুতরাং এটাকে ইন্টারোগেটিভ করতে হলে ফান্ডামেন্টাল নিয়ম যে নো কিন্তু বাক্যে আর থাকবে না। আমরা এখানে দেখো যে হু বা হোয়াটের দেয়ারের পরিবর্তে হোয়াট বসিয়েছি এবং তারপরে রেস্ট অফ দ্য পার্ট বসিয়েছি প্লাস কোশ্চেন মার্ক, নো কিন্তু রাখা যাবে না। পর পূর্ণভাবে এটিকে করা যায়, আমরা যে প্রথমে শিখছিলাম যেহেতু এই বাক্যটি কী এফার নেগেটিভ, নেগেটিভ নেচারের বাক্যটিতে ওই অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করলে হয়ে যাবে, সেটা করতে বাক্যের শুরুতে অক্সুলারি ভার্ব নিতে হয়। তো সেভাবেই যে এই বাক্যে কী আছে, অক্সুলারি ভার্ব হিসাবে ইজ আছে সেটাকে শুরুতে নিয়েছি, তারপরে দেয়ার বসিয়েছি, তারপরে যে নো ইউজ, নোর পরিবর্তে কী হবে, এনি হয়ে যাবে অ্যাফার্মেটিভ করার জন্য, তারপরে হলো অবশিষ্ট যে অংশ আছে সেটি বসে। আসলে এটা হলো অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ এই নিয়মে, শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুই নম্বর নিয়মে ছিল যদি বাক্যটি নেগেটিভ হয় সেক্ষেত্রে কীভাবে ইন্টারোগেটিভ করবো সেভাবে এটাই করা গিয়েছে। যে দেন পরের উদাহরণটি লক্ষ্য করো, দেয়ার ইজ নো ম্যান হ্যাপিয়ার দ্যান জামাল, দেয়ার আছে ইন্ট্রোডাক্টরি তার পরিবর্তে আমরা হু ব্যবহার করেছি, তারপরে রেস্ট অফ দ্য পার্ট যা আছে এই যে নোটা রাখা যাবে না, নো বাদে যা আছে হু ইজ হ্যাপিয়ার দ্যান জামাল। যদি ম্যান রাখতে চাই তাহলে দ্য ম্যান দিতে হবে, হু ইজ দ্য ম্যান হ্যাপিয়ার দ্যান জামাল, অথবা ওটাকে নো সহ ম্যানকে তুলে দিয়ে হু ইজ হ্যাপিয়ার দ্যান জামাল, তাও বাক্যের অর্থ ঠিক থাকছে। পর এটাকে অন্যভাবেও করা যায়, সেটি হলো কি, অক্সুলারি ভার্ব যেটা আছে সেটাকে বাক্যের শুরুতে নিয়ে গেলাম, তারপরে দেয়ার সাবজেক্ট আছে সেটি ব্যবহার করলাম, নোর পরিবর্তে এনি ব্যবহার করলাম, তারপরে ম্যান অবশিষ্ট অংশ বসিয়ে দিয়েছে যে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, অর্থাৎ এই বাক্যটি যেহেতু নেগেটিভ সুতরাং ওটাকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ হিসাবেও আমরা ইন্টারোগেটিভ করতে পারি। তো আসলে যে ওয়ার্ড দিয়ে যে নিয়মটি আসে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, এই কাজ এইটি করা হলো সহজ তোমাদের জন্য, এই হু হু হট বসিয়ে করার চেয়ে দেয়ার থাকলে তোমরা যে অক্সুলারি ভার্বটাকে আগে নিয়ে যে এবং নেগেটিভকে তুলে দিয়ে এখন নেগেটিভ অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ রূপান্তরিত করে তোমরা পড়বে ইন্টারোগেটিভ। নাও সেন্টেন্স বিগিনস উইথ ইট ইজ নো ইউজ, ইউজ ওয়াই ইনস্টিড অফ ইট ইজ নো ইউজ, দেন ইউজ বেস ফর্ম অফ মেইন ভার্ব, দেন ইউজ রেস্ট অফ দ্য পার্ট অ্যান্ড অ্যাট লাস্ট ইউজ কোশ্চেন মার্ক।
For example, assertive sentence, it is no use memorizing answer for any examination. Interrogative of this one, why memorize answer for any examination? Or is there any use of memorizing answer for any examination? Note, you can also use is there any use of instead of it is no use. Then use rest of the part, then use question mark to make it interrogative. Another example, assertive sentence, it is no use asking him for help. Interrogative, why ask him for help? Or is there any use of asking him for help? Priyo shikharthi, jei bakkoti tumra interrogative korbe sei assertive bakkotite jodi it is no use dekhte pao tahole ki korbe je it is no use er poriborte why byabohar korbe tar pore je principal verb thake tar base form byabohar korbe tar pore obosishto je ongsho ache sheti boshabe sheshe proshnobodhok chinho boshabe eti holo tomader বিষয়। কিন্তু এখানে হলো যে তোমরা আরেকটি সিস্টেমে করতে পারো, এখানে নোট দিয়ে রেখেছি যে আসলে ইজ দেয়ার এনি ইউজ অফ, এই যে ইট ইজ নো ইউজ এর পরিবর্তে ইজ দেয়ার এনি ইউজ অফ ব্যবহার করতে পারো, তারপরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে করতে পারো। উদাহরণগুলো লক্ষ্য করো, ইট ইজ নো ইউজ মেমোরাইজিং অ্যান্সার ফর এনি এক্সামিনেশন। স্টাডি বাক্যের ইন্টারোগেটিভ কী হবে, ইট ইজ নো ইউজের পরিবর্তে আমরা হোয়াই ব্যবহার করেছি, তারপরে যে ভার্ব আছে এটার বেস ফর্ম দিতে হবে, মেমোরাইজিং আছে ওটাকে মেমোরাইজ করলাম, তারপরে রেস্ট অফ দ্য পার্ট যে আছে অ্যান্সার ফর এনি এক্সামিনেশন সেটা বসে গেছে শেষে প্রশ্নবোধক চিহ্ন। পর এই যে নোট দিয়েছে এভাবেও করা যায় যে এই যে ইট ইজ নো ইউজের পরিবর্তে ইজ দেয়ার এনি ইউজ অফ ব্যবহার করলাম, তারপরে যে আছে রেস্ট অফ দ্য পার্ট এই যে মেমোরাইজিং অ্যান্সার ফর এনি এক্সামিনেশন, মেমোরাইজিং অ্যান্সার ফর এনি এক্সামিনেশন সেটা বসিয়ে দিয়েছে। আসলে এই যে ওয়ার্ড ধরে করা এটা কিন্তু সহজ। আরেকটি উদাহরণ লক্ষ্য করো, পরে উদাহরণটি সেটি হলো যে ইট ইজ নো ইউজ আস্কিং হিম ফর হেল্প, এই যে ইট ইজ নো ইউজের পরিবর্তে হয় ব্যবহার করছি, তারপরে এই যে পরে ভার্ব যেটি ছিল আজকের সাথে আইনজি ছিল ওটাকে বেস ফর্মে আস্ক করেছি, তারপরে অবশিষ্ট অংশ বসিয়ে শেষ করেছি, অথবা ইট ইজ নো ইউজের পরিবর্তে ইজ দেয়ার এন ইউজ অফ বসিয়ে তারপরে রেস্ট অফ দ্য অংশ যা আছে আস্কিং হিম ফর হেল্প সেটি বসিয়ে এটি করা গিয়েছে। দুভাবেই সম্ভব, তবে ওয়ার্ড ধরে করা এটি তোমাদের জন্য সহজ মনে হবে। Now, sentence begins with it doesn't matter. Use for though instead of it doesn't matter, then use rest of the part and at last use question mark. For example, assertive sentence, it doesn't matter if you fail. Interrogative of this one, for though if you fail, or does it matter if you fail? Another example, assertive one, it doesn't matter if we lose the game. Interrogative of this one, what though if we lost the game, or does it matter if we lost the game? প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখব যে অ্যাসার্টিভ বাক্যে শুরুতে যদি ইট ডাজেন্ট ম্যাটার থাকে তাহলে সেটিকে আমরা কীভাবে ইন্টারোগেটিভ করতে পারি। তাহলে ইট ডাজেন্ট ম্যাটারের পরিবর্তে আমরা হট দো ব্যবহার করব বাক্যের শুরুতে, তারপরে আমরা অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে এটিকে আমরা ইন্টারোগেটিভ করতে পারি। উদাহরণ দিকে লক্ষ্য করো, ইট ডাজেন্ট ম্যাটার ইফ ইউ ফেল, এই যে ইট ডাজেন্ট ম্যাটার আছে বাক্যে এর পরিবর্তে আমরা কী ব্যবহার করবো, হট দো ব্যবহার করলাম, হট দো তারপরে ইফ ইউ ফেল সেটি তারপরে বসিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে করে দিয়েছি। পরে ডাজ ইট ম্যাটার ইফ ইউ ফেল, এটা অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ। আসলে এই যে যে অ্যাসার্টিভ বাক্যটি ইট ডাজেন্ট ম্যাটার ইফ ইউ ফেল, এটা কোন ধরনের বাক্য? এই বাক্যটি নেগেটিভ আছে, তো কোনো বাক্যে যদি নেগেটিভ থাকে সেই নেগেটিভ বাক্যকে কীরকম অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হয় সেটি সেই নিয়মে করা যায় যেটি আমরা বাক্যের শুরুতেই শিখেছিলাম, দুই নম্বর নিয়মে যে বাক্যটি নেগেটিভ থাকলে। তাহলে কী করতে হবে, যে আমাদের এই বাক্যে অক্সিলারি ভার্ব কী আছে, ডাজ, ডাজ, সেই ডাজে আমরা বাক্যের শুরুতে নিয়ে এসেছি, তারপরে সাবজেক্ট বসিয়েছি, তারপরে পরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়ে আসলে আমরা এটি শেষ করেছি। পরের উদাহরণটি লক্ষ্য করো, ইট ডাজেন্ট ম্যাটার ইফ উই লুজ দ্য গেম, ইট ডাজেন্ট ম্যাটারের পরিবর্তে হট দো ব্যবহার করেছি, তারপরে অবশিষ্ট অংশ বসিয়েছি। এটিকে অন্যভাবেও কীভাবে করা যায়, আসলে এই যে ডাজেন্ট থেকে ডাজ অক্সিলারি ভার্ব সেটা শুরুতে নিলাম, তারপরে ইট বসালাম, তারপরে অবশিষ্ট যে অংশ আছে সেটি বসিয়েও করা যায়। কারণ যেহেতু এই বাক্যটি নেগেটিভ ছিল সুতরাং এটাকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করেছি, এবং এটি কী করেছি যে অক্সিলারি ভার্ব শুরুতে নিয়ে যে ইন্টারোগেটিভ করা যায় সেভাবে আমরা করেছি। দুভাবেই বাক্যটি সঠিক। If the assertive sentence is complex, at first make the interrogative of principal clause, then use subordinate clause, and at last use question mark. For example, assertive sentence, if Sipat comes, I will go. Interrogative of this one, won't I go if Sipat comes?
Another example, study one. If you waste time in idleness, you will suffer miserably in future. Interrogative of this one, won't you suffer miserably in future if you waste time in idleness? প্রশিক্ষার্থী লক্ষ্য করো, তোমরা যেই বাক্যটি অ্যাসার্টিভ বাক্য হিসাবে পাবে সেই বাক্যটি যদি একাধিক ক্লোজের অর্থাৎ সেটি কমপ্লেক্স সেন্টেন্সের হয় তাহলে তোমরা কী করবে? সেই ক্ষেত্রে ইন্টারোগেটিভ পড়তে হলে তোমরা যে প্রিন্সিপাল ক্লোজ আছে সেটাকেই বাক্যের শুরুতে বসাতে হবে এবং সেটি কী করতে হবে, সেইটির প্রিন্সিপাল ক্লোজ যেটি আছে সেটির ইন্টারোগেটিভ করতে হবে এবং সেটিকেই বাক্যের শুরুতে বসাতে হবে, এরপরে সাবঅর্ডিনেট ক্লোজ বসাবে এবং তারপরে তোমরা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে শেষ করবে। তো আমরা উদাহরণের দিকে লক্ষ্য করি, ইফ সিফাত কামস আই উইল গো। খেয়াল করো যে ইফ সিফাত কামস এটি সাবঅর্ডিনেট ক্লোজ, আই উইল গো এটা প্রিন্সিপাল ক্লোজ এবং এটি একটি কমপ্লেক্স বাক্য। তাহলে প্রথমে কী করতে হবে, প্রিন্সিপাল ক্লোজ আই উইল গো এটাকে শুরুতে নিয়ে আসতে হবে এবং এটার ইন্টারোগেটিভ করতে হবে। তো আই উইল গো এটাকে ইন্টারোগেটিভ করলে কী হবে, ওন্ট আই গো, যেহেতু এটা অ্যাসার্টিভ ছিল নেগেটিভ করতে হবে, ওন্ট উইল এখানে কী হলো, ওন্ট তারপরে আই সাবজেক্ট তারপরে গো ওন্ট আই গো, তারপরে সাবঅর্ডিনেট ক্লোজ ইফ সিফাত কাম সেটি বসিয়ে দিচ্ছে শেষে প্রশ্নবোধক চিহ্ন। অ্যানাদার এক্সাম্পল, স্টাডি ওয়ান, ইফ ইউ ওয়েস্ট টাইম ইন ইডিলনেস ইউ উইল সাফার মিজারেবলি ইন ফিউচার। এখানেও লক্ষ্য করো, সাবঅর্ডিনেট ক্লোজ ইফ ইউ ওয়েস্ট টাইম ইন ইডিলনেস আর প্রিন্সিপাল ক্লোজ ইউ উইল সাফার মিজারেবলি ইন ফিউচার। সুতরাং আমরা প্রথমেই ইউ উইল সাফার মিজারেবলি ইন ফিউচার এটিকে ইন্টারোগেটিভ করব এবং সেটি বাক্যের শুরুতে বসাবো। এটাকে কী হলো যে উইল নট ওন্ট হবে, উইল ছিল সুতরাং নেগেটিভ হতে করতে হবে, এটা অ্যাফার্মেটিভ বাক্য নেগেটিভ করতে হবে, ওন্ট ইউ সাফার মিজারেবলি ইন ফিউচার। তারপরে আমাদের যে সাবঅর্ডিনেট ক্লোজ আছে ইফ ইউ ওয়েস্ট টাইম ইন ইডিলনেস সেটা বসিয়ে দিই শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ করেছি। সো ডিয়ার লার্নার্স, ওয়াচ দ্য ভিডিও এগেইন অ্যান্ড এগেইন অ্যান্ড দেন প্র্যাকটিস the exercise from your book to do better for the examination. Thank you very much.